স্যার NS 200 BS6 এর FI সিস্টেম মনো সাসপেন্সার মিডিল শকার রিপেয়ারিং করছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো কীভাবে আমরা শকারটা রিপেয়ারিং করছি। শকার সিস্টেম খোলা গেছে। চলো এবার স্ক্রুড্রাইভার দিয়ে সকালে সেন্টারে খুলে নিই। সকালে সিল খোলা হয়ে গেছে। মুখ বেরিয়ে বড় করা হয়ে গেছে। মাটি ভেঙে নেবে। ঘরটা সেট করে দিই। লাগানো হয়ে গেছে। ঢুকিয়ে দিলাম। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বসিরহাট ময়লাখোলা টাকি রোড মেয়ার ADI অফিস জোড়াপাড়াতলের সম্মুখে আমাদের দোকানটা। 2 নম্বর পাড়াতলের পূর্ব দিকে গলির ভিতরে 3 নম্বর দোকান আমাদের এই সকালে গেলে। তোমরা দেখতে থাকো যে কীভাবে আমরা সকালটা পাঞ্চিং করছি। তোমরা দেখো যে কীভাবে আমরা সকালটা রিপিট করছি। সকালটা রিপিট কত সুন্দর রিপিট হয়েছে। তো তোমরা দেখবে যে সকাল থেকে গ্যাস ফিল হচ্ছে।
দেখো কীভাবে শোকাটা টেস্টি করছি। আমাদের স্ক্রিনটা লাগিয়ে কমপ্লিট করে নিই। সকালে স্ক্রিন লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে। পালসার 200 BS6-এর মোনো সাসপেন্সার মিডিল শকার রিপেয়ারিং পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমাদের কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করো। চলো যাই এবার শকারটা গাড়িতে লাগিয়ে দিই। এইভাবে খুশিতে খাবে, শরীর মন জুড়িয়ে যাবে।